হ্যালো ভিউয়ার্স, আমরা এখানে একটা পাখির খাঁচা সেট করব। এই পাখিগুলো এই খাঁচাতে আছে, কনজাস্টেড জায়গা। এখানে এই অবস্থায় পাখি রাখলে পাখি নড়াচড়াও ঠিকমতো করতে পারে না। এর আগে বাচ্চা হয়েছিল, বাচ্চাগুলো মারা গেছে। তাই আমরা নতুন একটি খাঁচা এখানে সেট করব। হ্যাঁ, এই লেভেলে তার কাটা দিলে হবে। আমরা দেয়ালে তার কাটা দিচ্ছি, তার কাটা দিয়ে তারপর খাঁচাটিকে আটকাই দেব। এই পাখি জোড়া বাজিগর অ্যাডাল্ট বাচ্চা দিয়েছিল, কিন্তু বাচ্চাগুলো এখানে বড় হওয়ার পরে বাচ্চাগুলো মারা যায়। পাখি ঠোকর দিয়ে বাচ্চাগুলোকে মেরে ফেলেছে। এখানে জায়গা ছোট, তাই আরও তার কাটা প্রয়োজন। অবশ্যই মনে রাখতে হবে, যদি অ্যাডাল্ট পাখি হয় তাহলে অবশ্যই একটা মাটির হাড়ি দিতে হবে। এখানে জোড়া পাখি আছে, পাখি জোড়া হচ্ছে অ্যাডাল্ট। ছোট্ট খাঁচা, তাই আসলে বাচ্চাগুলো থেকে নিই। কীভাবে আসলে বাজিগর পাখি পোষা যায়, কিন্তু এত ছোটো খাঁচায় সম্ভাবনা কম বাচ্চা দেওয়ার। পানির পট্টি হয়নি, গুনা দিয়ে ভালো করে বেঁধে দিব। মোটামুটি কাজ শেষের দিকে। এবার আমরা হাড়ি সেট করব। যেহেতু অ্যাডাল্ট পাখি, সেহেতু এগুলো এর আগে ডিম দিয়েছিল, বাচ্চা দিয়েছিল, তাই আমরা হাড়িটা সুন্দরভাবে সেট করে দিব। হাড়িটা আমরা সেট করব ঠিক উপরের দিকে, এক কর্নারে সেট করে দিব। সুন্দর। না, অত সোজা না। হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ। বলেছি যেহেতু অ্যাডাল্ট পাখি, সেক্ষেত্রে আমাদের হাইটটা একটু বড়।
পাখি যেন অনায়াসে এখানে বসতে পারে, বসে যেন ঢুকতে পারে এবং বের হতে পারে। এরপর আমরা ট্রেটা সেট করে দিব। ঠিক আছে, এবার আমরা ট্রেটা সেট করবো। ব্যাস ব্যাস, ওকে। নিচে ট্রেটা সেট করে দিব। এবার আমরা পানির পট ব্যাস ব্যাস, পানি আমরা সেট করে দিচ্ছি। এখন আমরা পাখিগুলো স্থানান্তর করবো। হ্যাঁ হ্যাঁ, এবার আমরা পাখিগুলো ট্রান্সফার করব। আমার ছোট বোন, মামাতো বোন, আমার ভাগ্নির খুব শখ এই পাখিগুলো পোষার। বাচ্চাগুলো মারা যাওয়ার কারণে ও অনেক কান্নাকাটি করেছে, তাই আজকে আমরা খাঁচায় স্থানান্তর করলাম। ব্যাস, সুন্দর। ব্যাস, পাখিগুলো স্থানান্তর হয়ে গেল। বিসমিল্লাহ, দেখা যাক। পাখির জায়গা যদিও ঠিক মতো না পায়, একটু নড়াচড়া করতে না পারলে পাখির পাখির শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য সমস্যা। একটু নড়াচড়া করতে, একটু ওড়াউড়ি না করলে সমস্যা। তাই একটু খাঁচা একটু বড় হলে ভালো হয়। অ্যাডাল্ট পাখির জন্য অবশ্যই পাতিল দিতে হবে। বাকি যে দুটো খাঁচা থাকলো, এই খাঁচা দুটো পরবর্তীতে বাচ্চা হলে বাচ্চাগুলোকে যখন বড় হয়ে যাবে তখন এখানে ট্রান্সফার করতে পারবে। মোটামুটি না, পাতিলে কিছু দিতে হবে না, পাতিলে কিছু দেওয়া যাবে না। বাজিগর পাখির পাতিলে কিছু দেওয়া যাবে না, না কোনো খড়, না তুষ, না কাঠের গুঁড়ি, কিছু দেওয়া যাবে না। হ্যালো ভিউয়ার্স, আমার চ্যানেল, নতুন চ্যানেল, আমার চ্যানেল নাম RM হবিস। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।